So hey guys, good morning everybody. How are you? Hope you guys are right. So today আমি আছি এখন গোবরডাঙ্গা বাওরে। তো এখানে আসার তেমন কোনো উদ্দেশ্য ছিল না, বাট আমি এসেছিলাম নকপুলে একটা কাজে এসেছিলাম দরকারি। তো ওখান থেকে ভাবলাম ওয়েদারটা আজকে ভালো, খুব দারুণ একটা ওয়েদার। চলো দেখাই তোমাদের ওয়েদারটা। আচ্ছা, পরে দেখাচ্ছি। তো ওয়েদারটা খুবই দারুণ। তো ভাবলাম চলো একটু আশেপাশে একটা কোনো ভালো জায়গাতেই ঘুরে আসা যাক। তো আশেপাশে ছিল একটা গোবরডাঙ্গা বাওর, ওখান থেকে 5 কিলোমিটার দূর যাক। তো নকপুল থেকে গোবরডাঙ্গা বাওয়ার দূরত্ব মাত্র 5 কিলোমিটার। তো ভাবলাম চলো একটা ফ্রি রাইড দিয়ে আসি। তো আমি গাড়ি নিয়ে এসেছি, গাড়িটা ওখানে রাখা আছে, সাইডে দেখাচ্ছি তোমাদের। তো আর তোমরা যদি এখানে আসতে চাও, গোবরডাঙ্গা স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার হবে হয়তো, সামথিং এরকম। তো তোমরা চলে আসতে পারো এখানে গোবরডাঙ্গা বাওর। নিচে তোমাদের ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো গাইস চলো তোমাদের দেখা, জাস্ট অসাম একটা হাওয়া দিচ্ছে। উফ, পিছনটা দেখো, জাস্ট অসাম। চলো একটা সিনেম্যাটিক শট দিয়ে দেখি। তো গাইজ এখানে এখন প্রচণ্ড রোদ, বুঝতেই পারছো কতটা রোদ। আমি জাস্ট তাকাতে পারছি না ঠিকঠাক করে। তো এখানে মেন ভিড় হচ্ছে সন্ধ্যার টাইমে জাস্ট এই লাইটগুলো জ্বলে, দেখতে পাচ্ছ যে লাইটগুলো রয়েছে, লাইটগুলো জ্বলে, খুব দারুণ লাগে দেখতে। তো গাইজ ওখান থেকে আসার পর একটু ছাওয়া জায়গায় এসে বসলাম। বেসিক্যালি এটা একটা ছোটোখাটো পার্ক টাইপসের, ওটা বাওরের পাশেই আছে। তো ও হ্যাঁ, আর অনেকেই বলতে পারো দাদা তোমার কি একটাই জামা? বেসিক্যালি না, অনেকগুলো জামা আছে, বাট আমার ব্লু কালার ফেভারিট কালার। তো ব্লু হলেই আমি সেটাই বেশি পরতে ভালো লাগে আমার, ব্লু। তো এটাই বেশি পরি, যতদিন না এটা ছিঁড়ে যাচ্ছে ততদিন পরবো। তো গাইজ এখানে আমি দেখতে পাচ্ছি একটা দোলনা রয়েছে। তো অনেক ছোটোবেলায় চড়ে এসেছি, যদিও অনেকদিন চড়া হয় না। তো চলো একটু দোলনা চড়ে আসি। তো বেসিক্যালি গাইস দোলনাটা এত বিচ্ছিরি আওয়াজ করছে কি বলবো। তো এখানে আর চড়া যাবে না, যেহেতু বাচ্চাদের এটা। তো যদিও আমিও বাচ্চাই।
ভিডিও করবে বলো রে ভাইপো, মাছ ফাছ হচ্ছে না। এটা কি জিনিসটা কি? ছাতু। ছাতু? তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হাবড়াতে। হাবড়ায়? সিট বসছো এখানে? হুম, সিট বসেছো? ফিট বলতে কেমন টাকা দিতে হয়? 1200? কতদিন? একদিন 1200? হাইস, এত টাকা? হাবড়ায় কোন জায়গায়? আমাদের হাবড়া হচ্ছে কুমড়া কাশি, বুঝছে না হ্যাঁ, ওইখানটায়। কুমড়ো কাশীপুর হাটের ওখানে? না, হাটের থেকে একটু আগে। আমাদের ওখানে বসে, কিন্তু এরকম ছোটো একটা পুকুর আছে, 400-500 টাকা করে নেয়। কোন জায়গায়? রাজাপুরে? না না, ওই কই পুকুরের ওইখানটায়। তো গাইস, অনেকক্ষণ এসছি, তো অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বাজে এসছি, 11টার দিকে। তো চলো গাইস, বাড়ির দিকে যাওয়া যাক।